ভাসলো নয়ন ডুবলো রে মন রূপের সাগরে রাম রূপের সাগরে ভক্তি নদীর দুকুল মুখর ভক্তি নদী আহা ভক্তি নদীর দুকুল মুখর থাকলো জোয়ারে জয় রাম জয় জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম রূপসাগরের অসীমিত ফান রূপসাগরের অসীমিত ফান হাবুডুবু ফেলে যে মন আহা রূপসাগরের অসীমিত ফান হাবুডুবু করে রে মন হাবুডুবু করে রে মন আহা জয় সীতারাম বলিও নখ ভাসলো নয়ন ডুবলো রে মন রূপের সাগরে রাম রূপের সাগরে রাম রূপের সাগরে তরণীর গদগদ ভক্তি ভাব দেখে ভগবান রামচন্দ্র আপ্লুত অতি অভিভূত এমন বালক বয়সে এত সুন্দর ভক্তি আমি তো চোখেই পড়েনি বড় ভালো লাগছে তাই বিভীষণকে দেখে বলল রে বিভীষণ এমন সুন্দর বালক যেন পাকে পদ্ম ফুল ফুটেছে রে আহা এই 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 অসুর রাজ্যে এই রাক্ষস রাজ্যে রাক্ষসের দেশে এমন সুন্দর ভক্ত তো চোখেই পড়েনি আহা অস্ত্র পরিত্যাগ করে ছুটে চলেছেন রাম আর বলছো রে বালক তুমি আমার পরম ভক্ত এসো আমার কোলে এসো আমি তোমার বুকে জড়ি আমার বুকে জড়িয়ে তোমাকে আমি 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 তোমাকে আমি আমি আদর করব আমি তোমার চুম্বন করব এসো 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 ভক্ত এসো বাহ এই রঘুপতি তুমি তো বড় মায়াবী গো আমরা রাক্ষস জাতি আমরা তো মায়াবী কিন্তু তার থেকে তুমি আরো বেশি মায়াবী তুমি আর আমাকে মায়ায় জড়িও না থাকো অনেক মায়ার খেলা খেলেছো আর তুমি আমাকে মায়া জড়িও না দয়াময় আমি তো তোমার কোলে যেতে চাই না আমি তো চাই রাক্ষস জাতির মুক্তি তোমার কোলে গিয়ে আমার কি লাভ হবে বলো দয়াময় আমি যে চাই রাক্ষস জাতির মুক্তি তবে করে মৃত্যু বরণ করলেই আমি কদর্থ রাক্ষস কুল থেকে মুক্তি লাভ করবো ওগো দয়াময় না যতক্ষণ পর্যন্ত আমার মৃত্যুবান মধ্যপথে না আসে আমি তোমার স্তব করব না এইবার তরণী তার ভক্তি ভাব পরিত্যাগ করলো বৈরী ভাব আশ্রয় করলো আর শক্তপুক্ত হয়ে দাঁড়ালো আর লাল লাল চোখ করে দাঁড়িয়ে রয়েছে তরণী এমন সময় রামচন্দ্র ছুটে চলেছেন দয়ার সাগর রাম ওরে বালক এসো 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 তুমি আমার পরম ভক্ত এসো এসো আমার কোলে এসো আমি তোমাকে বুকে জড়িয়ে আমি একটু আনন্দ করব দুঃখের দাবানল যাতে নির্বাপিত হয় এসো এসো ভক্ত আমার কোলে এই বললে রঘুপতি রামচন্দ্র কোলে নেবে কারে মনে কি ভাবিছ ভজিব তোমারে মনে কি ভাবছো আমি তোমার ভক্ত তাই আমি তোমার স্তব করছি না বুঝিলাম তোমার মন দুটি স্তুতি কথা কয়ে তুমি না বুঝে আমার মায়ায় গেলে ভুলিয়ে জল পেতে রেগে যায় সে নিতান্ত ভিত্তিহীন জল পেতে ভুলে যায় সে নিতান্ত ভিত্তিহীন গরুরের ধন যদি হলো নয় কাকে ফলের শরীরে পাপ যদ্যপি না থাকে জোনাকি পোকা উদয় হয়ে যদি হয় চন্দ্রপাত তথাপি আমারই বিনাশ না করে সীতা উদ্ধার করতে নার বেরো ভুনা ধরো ধনক ধরো যুদ্ধ করো নাও ধনক ধরো শ্রীরামচন্দ্রের করে তুলে দিলেন ধনুর্বাণ বিভীষণ আর রামের সঙ্গে তরণী সেনের তুমুল যুদ্ধ বেঁধে গেল শূন্য হতে দেবতা আগনে দেখছেন আর রামচন্দ্র একে একে বাণ যোজনা করে চলেছে আর তরণী সেন এক দৃষ্টি রামের দিকে তাকিয়ে রয়েছে রামরূপ দর্শন করছে আর গুনগুন গুনগুন করে রাম নাম করছে আর একে একে বাণ মারছে রামের প্রতিটি বাণ প্রতিহত করছে বল রে সীতারাম হরি রসনা বল রে সীতারাম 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 সীতারাম
সীতারাম সীতারাম বলে রে সীতারাম বলে রে সীতারাম ওরে মন আমার রাম নাম বদনে বল তনু হবে নিরমল তোর বিভব নদীর জল রাম হবে না বলে রে সীতারাম বলে রে সীতারাম শ্রীরাম সহিত তরণী যুদ্ধ আরম্ভিল শূন্য হতে দেবতাগণ দেখিতে লাগিল শের শোল জাঠা জাঠি মুসল মুরগার আনিতেছে আনিতেছে বান তারা অতি সে পাওয়ার বলে সীতারাম ওরে মন আমার যত যত বান মারে রাম নারায়ণ সকল বান ব্যর্থ করে তরণী তখন বলে রে সীতারাম চোখা চোখা বানে রামকে বিন্ধিতে লাগিল চোখা চোখা বানে চোখা চোখা বানে রামকে বিন্ধিতে লাগিল ব্যস্ত হয়ে রামচন্দ্র বিভীষণে কইল বল রে সীতারাম ওরে মন আমার বল রে সীতারাম বিভীষণ বিভীষণ আমি হেরে গেলাম ওই বালকের সঙ্গে যুদ্ধ করে আমি হেরে গেলাম আমি পরাজিত হে রঘুপতি ওই বালকের সঙ্গে যুদ্ধ করে হেরে যাওনি হেরেছো তুমি তোমার ভক্তের সঙ্গে যুদ্ধ করে হার মেনেছো এটা তো তোমার চিরকালের অভ্যাস ভক্তের কাছে কখনোই তুমি জয়ী হতে চাও না ভক্তের কাছে কখনো তুমি বড় হয়ে থাকতে চাও না ভক্তের কাছে চিরকাল ছোট হয়ে থাকতে চাও এটাই তার জ্বলন্ত প্রমাণ তুমি জগৎ সংসারকে দেখিয়ে দিলে কিন্তু কিন্তু বিভীষণ ওই দেখো চোখা চোখা বানে আমাকে ক্ষত বিক্ষত করছে আমি পারছি না বলো বিভীষণ ওই বালক কোন বানে বিনাশ হবে তুমি সত্তর বলো হায় হায় প্রভু রাম এই মিতা রঘুপতি এ কথাটাও আমার মুখ দিয়ে বলাবে দয়াময় আমি জানতাম আমার পুত্রের মৃত্যু মন্ত্র আমাকেই বলতে হবে ওরে তরণী আগেই বলেছি এখনো বলছি এ তো তোর শুধু যুদ্ধে আসা নয় তুই আমাকে চরম পরীক্ষায় ফেললি ওরে তোর পিতা হয়ে তোর মৃত্যু মন্ত্র আমি রামচন্দ্রের কানে কানে বলে দিচ্ছি তুই চলে যা মৃত্যুর পথে চলে যা যাওয়ার সময় যদি পারিস তো হতভাগ্য পিতাকে তুই ক্ষমা করে যাস হে রঘুপতি ওই বালক বিনাশ হবে একমাত্র পবিত্র বৈষ্ণব বাণে যেই বলল বৈষ্ণব বাণে বিনাশ হবে ওই বালক রামচন্দ্র বিলম্ব না করে সকল দেবতা গণ দেখেন অন্তরিক্ষে বৈষ্ণব বাণ রামচন্দ্র জুড়েন ধনুকে মন্ত্র করি উচ্চারণ দানিলে ফুৎকার বাণ গিয়ে শূন্যে হয় বৈষ্ণবাকার ছুটিয়া চলিছে সেই বৈষ্ণব বাণ আর তরণী সেনে করিবার আলিঙ্গন তিষ্ঠ তিষ্ঠ খনং তিষ্ঠ ওরে আমার মৃত্যুবান ওরে আমার সম একটু দাঁড়া ওরে বুকে এসে পড়লে আমার সব শেষ হয়ে যাবে ওরে যাবার আগে একবার শুধু বদন ভরে রাম বলে ডেকে নি নয়ন ভরে রাম রূপ দর্শন করি একটু দাঁড়া একটু দাঁড়া শূন্য পথে মৃত্যুবান দাঁড়াইয়া রহিল আর তরণীর ছল ছল নয়নে রঘুবরে কহিল হে রঘুপতি হে প্রভুরাম তুমি একটু আগে আমাকে বর দিতে চেয়েছিলে আমি বর গ্রহণ করিনি এখন আমি বর চাইছি আমাকে বর দাও দয়াময় আমাকে বর দাও
ওই পবিত্র বৈষ্ণব বাণ যখন বিন্ধিবে মোর গলে, বিন্ধিবে মোর গলে, বিন্ধিবে মোর গলে, কাটা মুন্ড যেন উচ্চস্বরে সীতারা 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 বলে। ওগো দয়াময়, ওগো কৃপাময়, ওগো প্রভু রাম রাম, ওরে নয়ন ভালো করে রাম রূপ দর্শন করো। ওরে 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 বদন তুমি রাম নাম করো, শ্রবণ তুমি রাম নাম শ্রবণ করো, চিত্ত তুমি রাম রূপ চিন্তা করো। সুন্দর তুমি সুন্দর, ব্যথাহারি নারায়ণ। ওগো সুন্দর তুমি সুন্দর, ব্যথাহারি নারায়ণ। করে সরস হাস্যবাদ, করে সরস হাস্যবাদ, নবদুর্বাদল শ্যাম। সুন্দর তুমি সুন্দর, ব্যথাহারি নারায়ণ। এক দৃষ্টি রাম পানে চেয়ে রয়েছে তরণী সে, আর ছল ছল নয়নে প্রেমাশ্রু বর্ষিত হচ্ছে। আর সেই প্রভু রামের দিকে তাকিয়ে রয়েছে, আর নয়ন করছে রাম রূপ দর্শন, বদন করছে রাম নাম উচ্চারণ, শ্রবণ করছে রাম নাম শ্রবণ। ওরে আমার মৃত্যুবান, আর কি প্রয়োজন, এইবার আয় আমার বক্ষ ভেদ কর, চলে যাই মুক্তির পথে। জয় রাম জয় রাম জয় জয় শ্রীরাম। সেই শূন্য পথে বৈষ্ণব বান করিছে গর্জন, ছুটিয়া চলিছে যেখানে সেই তরণী, সে হল বিভীষণ নন্দন। শূন্য হাতে গর্জন করিয়া ছুটে সেই মৃত্যুবান, আর তরণীর বক্ষে বাজিল তখন সীতারাম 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 বলিতে বলিতে তরণী ভূতলে লুটিয়া পড়িল, আর নশ্বর দেহ ছাড়িয়া জীবাত্মা সূক্ষ্মরূপে বৈকুণ্ঠেতে গেল, বৈকুণ্ঠেতে গেল। সূক্ষ্মরূপে জীবাত্মা বৈকুণ্ঠতে গেল। তরণী তরণী চলে গেলি বাছা, ওরে হতভাগ্য পিতাকে তুই ক্ষমা করে গেলি। তরণী তরণী। মিতা বিভীষণ, ওই বালকের দিকে তাকিয়ে এভাবে রোদন করছো কেন? কেউ হয় ওই বালকের সঙ্গে কোনো সম্পর্ক আছে? না না না, সম্পর্ক নয়, আমি যুদ্ধ করতে চাই। দাও দাও ধনুর্বাণ দাও। যুদ্ধ করবে? কিন্তু কেন? হে রঘুপতি, যারা রণাঙ্গনে যুদ্ধ করতে এসেছিল সকলে মুক্তি পেয়ে গেল, আর আমি মুক্তি পেতে পারলাম না দয়াময়। আমার আত্মীয় পরিজন, এমনকি নিজের পুত্রের মৃত্যু পর্যন্ত আমাকে দেখতে হলো। মায়ার কষাঘাতে আমাকে নিষ্পেষিত করছো দয়াময়। ওই বালক আমার পুত্র তরণী। তরণী হায় হায় মিতা বিভীষণ, তুমি আগে বললে না কেন? মিতা পুত্র নিজ পুত্র সম, তোমার পুত্র বধে আমি কলঙ্ক নিলাম, আমি কলঙ্কিত হলাম। পুত্র বধে আমি মহাপাপী, আমি মহাপাপী, আমি মহাপাপী। না, তুমি পাপ কাজ করনি হে ভগবান। তবে আমি এই কারণে যুদ্ধ করতে চাইছি
যারা রণাঙ্গনে এলো তাদেরকে তুমি মুক্তি দিলে, আমাকে মুক্তি দিলে না। কৃপা করে আমাকে মুক্তি দাও দয়াময়, আমি পারছি না, আমি মায়া জালে আমি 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 জড়িয়ে নিষ্পেষিত হতে পারছি না। শান্ত হও বিভীষণ, এ তোমার নিজের পুত্রের মৃত্যুবান আমার কানে বলে দিলে, এর থেকে বড় ত্যাগ কি হতে পারে? তার জন্য বৈকুণ্ঠের দ্বার সর্বসময়ের জন্য উন্মুক্ত থাকবে। এসো মৃত পুত্রের সৎকারের ব্যবস্থা করি। তাই প্রভু রামচন্দ্র তরণের মৃতদেহ সুগন্ধি চন্দন কাঠ দিয়ে দাহ করলেন, আর বিভীষণকে সান্ত্বনা দিতে লাগলেন। আর বানর ভল্লুকগণ রাম জয়গানে করছে, আকাশ বাতাস মুখরিত। জয় রামের খুবার সুন্দর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে।